সোজা করে দিবে। ঠিক আছে ঠিক আছে, ওরকম করতো করতো। ভাই আয়, সরি আয়। সাদা টেবিটিকে মাথা দিনে খালাটা বুঝিয়ে মাঝখানে দিতে বল, মাঝখানে দিতে বল, মাঝখানে মাঝখানে ফেলে দিল রে। ওই মাঝখানে দিতেই না মাঠটা, সেদিকটা তো উঁচু আছে কি না নেই। বলতে বলতে সেদিকটা একটু মেরে না, এদিক দিয়ে যাবে, মেরে দিবে, দিয়ে এখানে ফেলে দিয়ে মাঠ। মোবাইলটা লিছি কাউ কইবনি, অভিধারকে কাউ কইবনি, মোবাইলটা লিছি কি মোবাইল? ভিভো T2X। সেটা খাই যাবে, সেটা আছে সেটা এক্সচেঞ্জ করি কিনা? না না, সেটা আছে, সেই স্যামসুংটা আছে, 13,000 টাকা দাম ওইটা। আচ্ছা, সেটা না না, লুয়া লুয়া T2X দাম কমিয়েছে সেটের। OnePlus কত হয়েছে আমার? 23,000 টাকা। কি করবো? হ্যাঁ, চলে আসতে হবে। তবে OnePlus-এর থেকে ভিভোর ক্যামেরা ভালো। সুচিন্তা गाड़ी नहीं। हाँ हाँ वहाँ है तो সুমন্ত ঘরে আছে? কাকে ভালোবাসে?